মা আমি এত কথা বুঝি না যদি লালন পালন করতে নাই পারবা তাহলে জন্ম দিছিলা কেন জন্ম দেওয়ার আগে মনে ছিল না যে পোলারে লালন পালন করতে হইব বড় হইলে পোলার সবকিছু পূরণ করতে হইব টাকা চাইলে টাকা দিতে হইব এডি মাথায় নাই কি কথা বলছিস তুই কেমন করে কথা বলছিস আমার সাথে আরে তোর জন্য আমি কি না করেছি তোকে লালন পালন করে ছোট থেকে বড় করেছি স্কুল কলেজ ভার্সিটি সবকিছু লেখাপড়া শেষ করেছি আর তোর যখন এতই টাকা চাহিদা টাকা দিতে কইলি যত নাটক শুরু হয়ে যায় আমি তো পার্টির জন্য টাকা অ্যারেঞ্জ করে ফেলছি এখন বল কেমনে কি মানে প্ল্যানিং কি আরে কিসের প্ল্যান আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসবো তুই তোর গার্লফ্রেন্ডকে নিয়ে আসবি দ্যাটস ইট হ্যাঁ ঠিক আছে কিন্তু কিভাবে যাব আরে বাবা আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে তোকে আর তোর গার্লফ্রেন্ডকে নিয়ে লং ড্রাইভে চলে যাবো এই তো প্ল্যান ওকে ডান খালা খালা আমার ফ্রেন্ড আসছে আমাদের একটু পানি খাওয়া তো ভাইটা কিন্তু মা মা মানে উনি তো আমাদের বাসায় কাজ করে উনি আমার মা মা তুমি তুমি এখানে কি করতেছো মানে এবারে কাজের লোক তুমি না আমারে বলছো তুমি বড় কোম্পানিতে জব করো আমি আর কি করব বাবা আমি যদি তোকে বলতাম যে আমি মানুষের বাসায় কাজ করি কাজ করে আমাদের সংসার চালাই তোর লেখাপড়া চালাই তাহলে তুই মানতি মানতি না তো তো মান সম্মানই থাকতো না তুই বন্ধুদের সাথে চোখে চোখ রেখে কথাই বলতে পারতি না মাথা হেট হয়ে যেত আরে বোকা আমাকে কে চাকরি দিবে আমি কি লেখাপড়া জানি আমি তো লেখাপড়াও জানি না তাছাড়া হাতের কাজও জানি না যে আমি হাতের কাজ করে সংসার তো চালাবো সংসারে হাল ধরবো আমি আমার সন্তানের জন্য সন্তানের চাহিদা পূরণের জন্য যা করা লাগে আমি তাই করতে রাজি আমার এতে কোনো লজ্জা নেই বাবা কোনো লজ্জা নেই কিন্তু এখন এখন আমি দেখছি আমার সন্তানের যা দরকার যা প্রয়োজন আমি তার কিছুই করতে পারিনি বাবা মা I'm really sorry, Ma. মা তুমি আমারে মাফ করে দাও আমি কতটা কুলাঙ্গার সন্তান যে আমি আমার মায়ের কষ্ট কখনো বোঝারই চেষ্টা করি নাই আমি আমার মারেই কখনো বোঝার চেষ্টা করি নাই সেই ছোটবেলা থেকে তুমি কত কষ্ট করে আমারে মানুষ করছো এই ভার্সিটি পর্যন্ত পাশ করছি শুধুমাত্র আমি তোমার কষ্টের কারণে মা মা তোমার তোমার আর কোনো কাজ করতে হবে না আজকের পর থেকে তুমি কোনো কাজ করবে না তুমি শুধু রেস্ট করো আমি আমি জব করব আমি চাকরি করব ছোট চাকরি হইলেও আমি করব আমি টাকা ইনকাম করব এই দুনিয়ার সব সুখ আমি তোমার পায়ের কাছে নিয়ে এসে রেখে দিও মা আই লাভ ইউ সো মাচ আই এম সরি আই লাভ ইউ টু বাবা